তোকে জন্ম না দিয়ে যদি একটা কলা গাছ লাগাইতাম তাতেও আমার লাভ হইতো। তুই বাপের টাকা চুরি করে গার্লফ্রেন্ডে খাওয়াও, ওইটা জাদুর ফাঁদ, ওইদিকে যাইস না। মহারানী রাজকুমার কোথায়? আজকে ওকে আমি রাজমুকুট পরাবো। কই গেল বলদের বাচ্চা? এই যে রাজকুমার, আপনি এখানে কি করেন? তাড়াতাড়ি চলেন। আজকে থেকে তুমি এই ভয়ঙ্কর রাজ্যের রাজা। পিতাজি এটা কি করলেন আপনি? আসল রাজকুমার তো আমি। বললি তুই? আসল রাজকুমার তো আমি আসল রাজকুমার। পিতাজি আমি আসল। এই তান্ত্রিককে ডাক। মহারাজ, যে জাদুর দরজার মধ্যে দিয়ে ঢুকবে তার আসল বাবার ছবি এই পর্দায় দেখা যাবে। আচ্ছা তান্ত্রিক, এই তুমি প্রথমে যাও। আচ্ছা পিতাজি, মনে হচ্ছে যে ধরা খেয়ে যাব। এই ছেলে এখন তুই যা। ঠিক আছে পিতাজি, আমি যাচ্ছি। মহারাজ এখন আর যাওয়ার দরকার কি? এখন তো প্রমাণই হয়ে গেছে ও আমাদের আসল রাজকুমার। না না তুই যা, তাতে হবে না। আমি একটু দেখি আমার ছবি দেখতে কেমন লাগে। তারপরে কি হয়েছে সেটা দেখার জন্য তোমরা যদি মহান আল্লাহকে ভালোবেসে থাকো তাহলে এই ভিডিওতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করো, আর যদি না করো তাহলে বুঝবে তোমরা মহান আল্লাহকে ভালোবাসো না। তাড়াতাড়ি ভাগো রানী, আজকে আমাদের মেরেই ফেলবে।